বন্ধুরা এই লোকটা তার ছেলের মুখে একটা নকল দাড়ি লাগিয়ে দেয়। তখন ছেলেটা কিছু বুঝতে না পেরে বলে, আরে বাবা আপনি আমার মুখে দাড়িটা কেন লাগাচ্ছেন? তখন লোকটা বলে, আরে বেটা কিছুক্ষণ অপেক্ষা কর, তাহলে সবকিছু বুঝতে পারবি। আমার মালিক স্যালারি দেওয়ার জন্য আসতেছে, তাই তোর নামে আমি ডবল স্যালারি নিব। আর তখনই সেখানে মালিকও চলে আসে আর বলে, গোপাল তুই একটা কথা বল, ওরা দুজন তো পিছনে কাজ করতেছে আর ওরা তো পুরনো ছেলে, তাহলে নতুন ছেলে কোথায়? তখন লোকটা বলে, নতুন ছেলে তো আপনার সামনে দাঁড়িয়ে আছে। তখন মালিক বলে, আচ্ছা গোপাল এই নতুন ছেলেটাকে কত টাকা স্যালারি দিতে হবে? তখন লোকটা বলে, সাহেব একে অনেক কষ্ট করে 17,000 টাকায় রাজি করিয়েছি। তখন মালিক 40,000 টাকা বের করে দেয় আর সবাইকে স্যালারি ভাগ করে দিতে বলে। আর তখন মালিক সেখান থেকে চলে যায়। তখন ছেলেটা তার দাড়ি খুলে বলে, আরে বাবা আপনি তো কামাল করে দিলেন, কিন্তু এরপর এদের সাথে এমন কিছু হলো যেটি দেখে তুমিও চমকে যাবে। তবে সেটি দেখার আগে দেখুন মালকির জন্য কজন ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। তারপর মালিক তার গাড়ির চাবিটা নিয়ে আসতে ভুলে যায় আর সেটা নিতে এসে এদের সব সত্যিটা জানতে পেরে যায়।